कहाँ है? है? अच्छा अच्छा, बड़ा लंबन वाजी है शायद। चलिए स्टार्ट प्लीज। आज आपने पकड़ लिया मुझे, मैंने आपको पकड़ लिया नमाज पे सुबह। अच्छा चलें शुरू करें। শেষের দিকের থেকে আমি বুঝতে পারি নাই, এটা শুরু হবে ওয়াল্লা জিনা আমানু থেকে। তো এখানে হুজুর বলা হয়েছে যে তাহাদের নূর তাহাদের সম্মুখে এবং ডান দিকে ছুটিতে থাকিবে, তারা বলিবে হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য আমাদের আলোকে পূর্ণ করে দাও এবং আমাদেরকে ক্ষমা করো। হুজুর আমার প্রশ্নের তিনটা অংশ আছে, সামনে ডানে আলো ছোটা এটা আমি বুঝতে পারি নাই, আর একটা কথা আছে আত্মিম, এই যে অসীম আগ্রহ বোঝায় এটা কেন, আর তিন নম্বর হলো বেহেস্তে যাওয়ার পর ক্ষমা বা মাগফিরাত কামনা কেন। Sir, his question is based on the verse of Surah Tahrim. Imam Sahib will read. Yes. Sir, it's verse number 9 from Surah Tahrim, which is chapter 66 of the Holy Quran. A'udhu billahi minash shaitan rajim, bismillahir rahmanir rahim. Ya ayyuhal lazina amanu, tubu ilallahi tawbatan nasuha. Asa rabbukum an yukaffirankum sayyatikum. وَيُدْخِلَكُمْ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارِ يَوْمَ لَا يُخْزِ اللَّهُ النَّبِيَّ وَالَّذِينَ آمَنُوا مَعَهُ نُورُهُمْ يَسَعَى بَيْنَ أَيْدِيهِمْ وَبِأَيْمَانِهِمْ يَقُولُونَ رَبَّنَا أَتْمِمْ لَنَا نُورَنَا وَاغْفِرْ لَنَا إِنَّكَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ The translation is, O ye who believe, turn to Allah in sincere repentance. It may be that your Lord will remove the evil consequences of your deeds and make you enter gardens through which rivers flow on the day when Allah will not abase the Prophet nor those who have believed with him. Their light will run before them and on their right hands. They will say, Our Lord, perfect our light for us and give and forgive us. Surely thou hast power over all things. Huzur, the question is, he says, Huzur, what is the meaning of this portion? Nuruhum yasa baina aydihim. No, you are praying very long after the Maghrib prayer. Eh? Okay. Very pious boy. Huh? None of us is matching in that piety to you. Huzur, he raised three questions, in fact, basing on this verse. The first one is, what is the interpretation of Nuruhum yasa baina aydihim wa bi'aymanihim? Secondly, what is the meaning of Rabbana atmim lana nurana? Thirdly, he says that after entering into paradise, what is the meaning of this prayer, that Rabbana gfir lana? Innaka ala kulli shay'in qadir. These three questions he raised, in fact. First of all, the light of the believers is the light granted to them by Allah to choose the right path. It's not like a torch, but it works like a torch to see the obstacles in the way and the danger points, etc. So, it sort of walks before them like your torchlight walks before them. And on the right, because their decision is always right, they never make wrong moves, so the light is mentioned to be on the right side as well. There is no need for left because the left people are inclined towards evil things. So there is no light. You understand the point? So it is their own light which guides them throughout difficult periods of time in lifetime.
The second part of the question is One portion. This light can be perfected with the passage of time because every believer does not have the same light of heart. Rasulullah had such a big light, like a floodlight, because he himself was called Noor personified, light personified. So there are so many grades between ordinary people's, holy people's light and that of Rasulullah. Atmanjana Nurana means, please perfect our light towards higher goals, towards the light of Rasulullah. That's implied in it. And the third one is Waqfir Lana. Waqfir Lana. Waqfir Lana. Again, Rasulullah himself prayed for his maghfirat. So, who are we to ignore that? In fact, those whose light is perfected, they understand that it's only Allah's forgiveness that will cleanse them of their sins or misgivings or shortcomings. So, this last verse matches with the previous. Right? You're looking for the translation towards you now. Okay. I have to read the Bengali first. Mulla Sahib, Surah Tahrimir 9 number ayat, Hazrat Akdasir khidmate pesh korechen. আর সেই আয়াতের ভিত্তিতে তিনি তিনটি প্রশ্ন করেছেন। আয়াতটি তেলাওয়াত করা হয়েছে, ইমাম সাহেব পড়েছেন। এখন বাংলা অনুবাদ আমি শোনাচ্ছি। হে যাহারা ঈমান আনিয়াছ, তোমরা আল্লাহর সমীপে তওবা করো, খাঁটি তওবা করো। অচিরেই তোমাদের প্রতিপালক তোমাদের কর্মের অনিষ্টসমূহ তোমাদিগকে থেকে দূরীভূত করে দেবেন এবং তোমাদেরকে এমন জান্নাতসমূহে প্রবিষ্ট করবেন যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত থাকবে। সেদিন আল্লাহ এই নবীকে এবং তাদেরকে যারা তার সঙ্গে ঈমান এনেছে অপমানিত করবেন না। তাদের নূর তাদের সম্মুখে তাদের ডান দিক থেকে ছুটতে থাকবে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য আমাদের নূরকে পূর্ণ করো এবং আমাদেরকে ক্ষমা করো। নিশ্চয় তুমি সকল কিছুর উপর সর্বশক্তিমান। তো প্রশ্নের তিনটি অংশ ছিল যে নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, যে তাদের নূর তাদের সম্মুখে তাদের ডানে এবং তাদের সম্মুখে বিচরণ করবে, বিরাজ করবে। আর দ্বিতীয় অংশ ছিল যে রব্বানা আতমিম লানা নূরানা, যে আমাদের নূরকে আমাদের জ্যোতিকে আমাদের জন্য পরিপূর্ণতা দাও, এর অর্থ কি। আর তৃতীয় অংশ ছিল ওয়াকফির লানা, যে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। এই তিনটি অংশের ব্যাখ্যা চেয়েছেন মোল্লা সাহেব হযরত আকদাসের কাছে। Lost the notes. You need to use your own light. হুজুর আকদাস আয়াদুল্লাহ তাআলা বিনাসিল আজিজ যেই উত্তর দিয়েছেন যে নূরের আল্লাহ তাআলার কাছে যে তারা নূরের জন্য দোয়া করেছেন, হুজুর বলেন আল্লাহ তাআলা যে নূর দেন সেটি একটি সেটি পার্থিব টর্চ নয় যা দিয়ে মানুষ রাস্তা দেখে থাকে, কিন্তু সেই নূর টর্চের মতো যা দিয়ে মানুষ সামনে অগ্রসর হওয়া সম্মুখে অগ্রসর হয়। এবং এই এখানে যে বলা হয়েছে ডান দিকের কথা, যে নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তো ডানের অর্থ হলো যে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কাউকে নূর এবং জ্যোতি দেয়া হয় তখন মানুষ সঠিক সিদ্ধান্ত করতে পারে এবং সঠিক পথে অগ্রসর হতে পারে। সেজন্য এখানে শুধু আইদিহিম এবং আইমান শব্দ ব্যবহার করা হয়েছে, যে তাদের নূর তাদের সম্মুখে এবং তাদের ডানে বিচরণ করবে এবং বিরাজ করবে। বামের কথা বলা হয়নি। হুজুর বলছেন বাম শব্দ রুহানিয়তের জগতে আধ্যাত্মিকতার
জগতে পাপের প্রতীক এবং অন্যায়ের প্রতীক সেই জন্য জান্নাতীদের প্রেক্ষাপটে বা আল্লাহর কাছে যারা সত্যিকার অর্থে তওবা করে তাদের প্রেক্ষাপটে সম্মুখ এবং ডানের শব্দ ব্যবহার করা হয়েছে তাদের নূর তাদের সম্মুখ এবং ডানে বিরাজ করবে বাম শব্দ ব্যবহার করা হয়নি আর আত্মম লানা নূরানা এই এটা প্রশ্ন ছিল যে এর অর্থ কি তো হযরত আকদাস আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসিল আজিজ বলেন যে সময়ের সাথে সাথে তারা আল্লাহ তাআলার কাছে তাদের যে নূর বা জ্যোতি আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া হয়েছে সেই নূর এবং জ্যোতির তারা পারফেকশন বা সেটি সম্পূর্ণতার জন্য সেটিকে কামেল হওয়ার জন্য তারা আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আর এই নূরের সবচেয়ে উন্নত দৃষ্টান্ত হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর যে নূর সবচেয়ে কামেল ছিল হুজুর বলেন সেটি ফ্লাড লাইটের মতো অর্থাৎ সেই নূর এত উজ্জ্বল যে এই নূরের সাথে অন্য কারো তুলনা নেই তো মুমিনগণ দোয়া করেন বা যারা সত্যিকারের তওবা করেন তাদেরকে দোয়া শেখানো হয়েছে যে আল্লাহ আমাদেরকে সেই নূরের দিকে নিয়ে যাও এবং আমাদেরকে সেই ধরনের পরিপূর্ণতা দান করো আমাদের নূরকে কামেল করো তুমি আর তৃতীয় অংশ হলো মাগফিরাত যে ওয়াকফের লানা যে আল্লাহর পক্ষ থেকে ক্ষমার পর এবং আল্লাহর পক্ষ থেকে নূর লাভের পর আল্লাহর পক্ষ থেকে নূরের সম্পূর্ণতা লাভের পর নূর কামেল হওয়ার পর ওয়াকফের লানার অর্থ কি হুজুর বলছেন যে এটি মাগফিরাতের যে দোয়া এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আধ্যাত্মিক উন্নত পদমর্যাদা লাভের পরও এই ধরনের নেক ব্যক্তিরা অনবরত করতে থাকে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য নবীরাও সমস্ত আধ্যাত্মিক পদমর্যাদা উন্নীত হওয়ার পরও আল্লাহ তাআলার কাছে অনবরত তারা এই দোয়া করেছেন যে হে আল্লাহ আরও যেন তোমার পক্ষ থেকে নূর আসে এবং আমরা যেন সেই চূড়ান্ত নূরে পৌঁছতে পারি যে নূর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দুনিয়ার পরিস্থিতি এই পরিস্থিতি দেখে হুজুর এই কথা কেমনে আমরা বুঝতে পারি হুজুর হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোট ইন হিজ preliminary writings or in his speeches he mentioned many times that those who do not visit Qadian and those who do not take pain to stay here a few days in our company I have doubt about their faith he says today in the present scenario of the world or the Jamaat is this condition still valid for the faith of the Ahmadis I think this was a special condition laid by Masih Maud Rasulatu Aslam during his time. He was taking care of Jamaat's upbringing, like mothers take care of very young children. And he was always afraid that if they fell in bad company, they might go astray. So he wanted to see them themselves and wanted them to see him so that all doubts are repelled from their hearts. And while they would stay there, as daily Hazrat Masih Maud Alaihi Salatu Wassalam showed some sign of Allah, so they would be able to there see those signs of Allah. So today we cannot give the same status to Qadian in that sense because the one who perfected their lights is not there. You understand? So people visit Qadian for so many other reasons but not for this particular purpose that there is someone, a godly person who would raise our status in the light of Allah with his light. প্রশ্নটা ছিল যে হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনের প্রথম দিকের লেখনীতে এবং প্রথম দিকের বক্তৃতায় বারবার তিনি এই বিষয়ের উপর জোর দিয়ে বলেছেন যে যারা কাদিয়ানে আসে না বা এসে আমাদের সাহচর্য আমাদের সঙ্গে কয়েকদিন থাকার কষ্ট করে না তাদের ইমানের ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে তো হুজুর আকদাসকে প্রশ্ন করা হয়েছে হুজুর ইমানের জন্য আহমদীদের ইমানের জন্য কি আজও এই শর্ত সেইভাবে বলবৎ আছে কিনা হুজুর বলছেন যে এটি আমার মনে হয়
শুধু হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের সাথে সেই যুগের অবস্থার প্রেক্ষাপটে সম্পর্কযুক্ত একটা বিষয় ছিল। হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দিকে আসলে জামাতের এবং আহমদীদেরকে লালন পালন করছিলেন, যেভাবে মা ছোট বাচ্চাকে লালন পালন করে থাকে, দেখাশোনা করে থাকে, সেই অবস্থা নবাগত এবং নতুন আহমদীদের ছিল। আর হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আশঙ্কা ছিল যে যদি তারা এখানে না আসে তাহলে বাহিরে তারা অবস্থান করবে, আর বাহিরে অবস্থানকালীন মানুষের বিভিন্ন ধরনের আজে বাজে কথা কুমন্ত্রণা মানুষ সৃষ্টি করবে এবং এতে তাদের ঈমান নষ্ট হতে পারে। সেজন্য হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নতুন বয়াতকারীদেরকে এই নসিহত করেছেন এবং এই নির্দেশ দিয়েছিলেন যে এখানে এসে আমার সাহচর্যে কিছুদিন থাকো। উদ্দেশ্য ছিল পরস্পরের সাথে দেখাশোনা, একে হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অবিরত এবং প্রতিনিয়ত নিদর্শন দেখাতেন এবং নতুন তাজা সতেজ খোদা তালার পক্ষ থেকে নিদর্শন এবং ওয়াহি এলহাম হযরত মসীহ আলাইহিস সালাম হতো। আর হযরত মসীহ আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল যে এই ধরনের নতুন এবং সতেজ যে ওয়াহি এবং এলহাম এবং নিদর্শন আল্লাহ তালার পক্ষ থেকে দেখানো হচ্ছে প্রতিনিয়ত, তাও তারা যেন এখানে থেকে আমার সাহচর্য থেকে দেখে এবং বোঝে। তো হুজুর বলছেন যে আজকের যুগে তো কাদিয়ানে এমন কোনো ব্যক্তিত্ব নেই, কাদিয়ানে যে আল্লাহ তাআলা নিদর্শন প্রদর্শন করতেন সেই সমস্ত নিদর্শনের সাথে সম্পর্ক ছিল হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র ব্যক্তিসত্তার। তো আজকে তেমন কোনো ব্যক্তিত্ব সেখানে নেই যে সেখানে গেলে এইভাবে নিদর্শন দেখতে পাবে। আজকেও অনেক মানুষ কাদিয়ানে যায়, কিন্তু সেই সময়কার যে নিদর্শন হযরত মসীহ মাসলামের কারণে প্রদর্শিত হতো আজকে সেই অবস্থা নেই। তো হুজুর বলছেন তাই আমার মনে হয় এটি সেই যুগের সেই বিশেষ অবস্থার জন্য প্রযোজ্য। অন্তর্নিহিত গভীর তত্ত্ব জানার জন্য হুজুরের নিকট অনুরোধ জানাচ্ছি। হি সেজ হুজুর ইন সূরা আল ওয়াকিয়া ইন থার্ড রুকু আল্লাহ দা অলমাইটি সেজ দ্যাট অ্যাবাউট দা হোলি কোরআন আল্লাহ সেজ লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। হি ওয়ান্টস টু নো দা ইন্টারপ্রিটেশন অফ দিস ভার্স থার্ড রুকু অফ সূরা আল ওয়াকিয়া ভার্স নাম্বার 18। So this is verse number 80 of Surah Al-Waqi'ah, which is chapter number 56 of the Holy Quran. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. La yamassuhu illa al-mutahharun, which none shall touch except those who are purified. See, this verse can also be taken as an order, because this is a style of Arabic to give a strong order that no one shall touch it unless he is clean or cleansed. So that means you should, before opening the Quran, a believer should wash himself, clean himself and do wuzu, so that when he touches the Quran he shows his respect for this great holy book. And the other meaning is that no one can understand the deeper meaning unless purified by God. So apparently people read it and understand the literal translation, but the underlying deep messages, cryptic messages, cannot be understood by them unless they are specifically purified by Allah. Got it? Surah Al-Waqi'ah 80 number ayat pesh korechen Hadi Sahib, ar ei ayater তাফসির এবং এর আসল অর্থ কি তা হযরত আকদাস আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসুল আজিজ কে জিজ্ঞেস করা হয়েছে। এখান বলতে হুজুর বলেন যে এই আয়াতের উভয় অর্থ হতে পারে, আক্ষরিক অর্থও করা যেতে পারে আর আধ্যাত্মিক এবং রুহানি অর্থ যা আছে তাও করা যেতে পারে। আক্ষরিক অর্থে এর অর্থ হবে যে এই আয়াতের যে স্টাইল আছে, যে বিবরণ পদ্ধতি, যেভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজেল হয়েছে, সেই স্টাইলটার অর্থ হলো যে এটি একটা আদেশ আল্লাহর পক্ষ থেকে, যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে কেউ এটিকে স্পর্শ করবে না।
পবিত্ররা ছাড়া অর্থাৎ আদেশ দেওয়া হচ্ছে যে কেউ এই কোরআনে হাত লাগাবে না যতক্ষণ পর্যন্ত সে পবিত্র না হয় বড় শক্ত একটি আদেশ আল্লাহ তাআলার পক্ষ থেকে আর হুজুর বলছেন যে এর অর্থ হলো যখন কেউ কোরআন শরীফ পড়তে চায় বা কোরআন শরীফ তেলাওয়াত করতে চায় তখন তার উচিত পবিত্রতা অবলম্বন করা উজু করা পাক এবং সাফ হয়ে তারপর যেন সেটিকে স্পর্শ করে এবং সঠিক সম্মান যেন এই কিতাবের প্রতি প্রদর্শন করে দ্বিতীয় অর্থ হলো হুজুর বলছেন যে এই কোরআন কোনো ব্যক্তি বুঝতে পারবে না বা বুঝবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে বিশেষভাবে পাক বা পবিত্র করা না হয় হুজুর বলছেন যে অনেকে কোরআন শরীফ পড়ে কিন্তু কোরআন শরীফের যে গভীর শব্দের অন্তরালে শব্দের পিছনে যে গভীর অন্তর্নিহিত অর্থ এবং তত্ত্ব আছে সেটি ততক্ষণ পর্যন্ত বোঝা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে পাক এবং পরিচ্ছন্ন পবিত্র না করেন উনায়নের যুদ্ধ ক্ষেত্রে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একাকী ছিলেন কোন এক অবস্থাতে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি নবী ইহাতে কোন মিথ্যার আদর কোন গন্ধ নাই এবং আমি আব্দুল মুত্তালিবের ছেলে হুজুর এই কথাটার তাৎপর্য কি হুজুর হিজ কোশ্চেন ইজ রিলেটেড টু দা ভার্স জি ভার্স বাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি জি he wants to know the what actually Rasul Karim sallallahu alaihi wasallam wanted to convey by this couplet You see, it was during the war of Hunain that unfortunately the sudden onslaught by the Kuffar made many a pious Sahaba also turn back. It was a stampede, and although they wanted to stop their mounts, they just could not. And it is reported that some of them put them to sword themselves so that they could not make their own way. So they dropped dead and they got down and ran towards Rasulullah sallallahu alaihi wasallam. Now everybody was in confusion at that time except Rasulullah sallallahu alaihi wasallam. He stood firm, and at that moment he wanted to draw the attention of the invading army towards himself. So this is the couplet which he recited: if you seek me, come and attack me, leave the Sahaba alone. This is a great evidence of his bravery, and it's impossible to have happened in any war like this. So to clarify that I am the same Muhammad, he also said son of Abdul Muttalib. I'm not any other Muhammad, I am that Muhammad. So come and spare my companions. So this is an amazing piece of Ahadu Sallallahu Alaihi Wasallam's personal sacrifice and his knowledge and his trust in Allah that Allah would not leave him alone. Zafar Sahib, Hunainer Juddher Shathe Shamporko Jukto Hazrat Rasooli Karim Sallallahu Alaihi Wasallamir Ati Prashiddho Pongti Hazrat Agdas Ayyadahullah Ta'ala Binasil Azizhe Shamne Pesh Korin She Pongti Holo আনান নবীউল্লাহ কাযিব আনা বনু আব্দুল মুত্তালিব যে আমি নবী এতে মিথ্যার কোনো মিশ্রণ নেই আর এটি একান্ত সত্য কথা যে আমি আব্দুল মুত্তালিবের ছেলে এটির অর্থ কি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পংক্তি দ্বারা কি বুঝাতে চেয়েছেন হযরত আকদাসকে এই প্রশ্ন করা হয়েছে হুজুর বলেন যে এটি আসলে হুনাইনের যুদ্ধের সাথে সম্পর্কযুক্ত একটি ঘটনা হুনাইনের যুদ্ধে যখন হঠাৎ আকস্মিক আক্রমণ হয় সাহাবাদের উপর চতুর্দিক থেকে বা গুপ্ত স্থান থেকে তখন সাহাবারা এদিক সেদিক পরিস্থিতির শিকার হয়ে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা থেকে যান এবং সাহাবারা আসতে পারেননি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাদের যে সওয়ারি ছিল তাদের যে বাহন ছিল
প্রবল তীরের আক্রমণে সম্পূর্ণভাবে অনিয়ন্ত্রিত হয়ে যায়, তারা অগ্রসরই হতে পারেননি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি দিকে। আর অনেকে এই প্রচেষ্টায় নিজেদের তরবারি চালিয়েছেন এবং তাদের শরীর কর্তিত হয়েছে, দ্বিখণ্ডিত হয়েছে। সেই দ্বিখণ্ডিত শরীর নিয়ে মাটিতে পড়ে তারা হামাগুড়ি দিয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এর কাছে পৌঁছেছেন। তো পরিস্থিতি সম্পূর্ণভাবে অনিয়ন্ত্রিত ছিল এবং অস্পষ্ট ছিল, কিছুই বোঝা যাচ্ছিল না যে কি হচ্ছে। ঠিক এমন অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি একা মাঠে ছিলেন, আর সেই শূন্য যারা মুসলমানদের উপর আক্রমণ করছিল, চতুর্দিক থেকে তীরের বৃষ্টি হচ্ছিল, একা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে এই পঙ্ক্তিটা পড়েন এবং শত্রুপক্ষকে সমর্থন করে বলেন যে আসো, আমি মুহাম্মদ, যদি আমার সন্ধান থাকে আসো আমার উপর আক্রমণ করো, আমি এখানে আছি। আর আমি যেই সেই মুহাম্মদ নই, আমি অন্য কারোর সাথে সম্পর্ক রাখি না, আমার পরিচয় আমি স্পষ্ট করছি, আমার পরিচয় হলো হি সেড নবি, আই বাই মিস্টেক আই ওয়াজ সেইং মুহাম্মদ, হি ওয়াজ সেইং আই এম দ্যাট প্রফেট ইউ আর আফটার। হযরত আকদাস বলেছেন যে এই পংক্তির শব্দ হলো আনান নবী, যে মুহাম্মদ শব্দ তিনি সেখানে ব্যবহার করেননি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শূন্য রাশি, যে শূন্য দল মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য এসেছিল, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন তাদের লক্ষ্য ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সম্বোধন করে বললেন যে দেখো, আমি হলাম আল্লাহর সেই নবী যাকে তোমরা তোমাদের লক্ষ্যস্থলে পরিণত করতে চাচ্ছ, তোমরা আসো আমার উপর আক্রমণ করো, আমার সাহাবীদেরকে ছেড়ে দাও। এটি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম সাহসিকতার, যুদ্ধের ময়দানে চরম সাহসিকতার একটা অসাধারণ দৃষ্টান্ত, যা অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। আর এই পয়েন্টটা আমি আবার বলি যে হুজুর এটা দুইবারই বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চস্বরে সেখানে এই পংক্তি যে পড়ছিলেন তার উদ্দেশ্য হলো তার সাহাবাদেরকে তিনি শত্রুর হাত থেকে মুক্ত করতে চেয়েছেন এবং নিজেকে চিহ্নিত করতে চেয়েছেন যে আসো আমার সাহাবাকে ছেড়ে দিয়ে আমাকে আক্রমণ করো। তো এটি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তার সাহাবাদের জন্য ভালোবাসা, আর অন্যদিকে আত্মত্যাগের চরম এক দৃষ্টান্ত, আর তৃতীয়ত আল্লাহ তাআলার উপর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চরম বিশ্বাস এবং নির্ভরশীলতা ছিল তার অসাধারণ একটি দৃষ্টান্ত। আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর আমার প্রশ্ন হলো যখন আহমদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে তখন রাষ্ট্রীয় খরচ কি ট্যাক্স দিয়ে চলবে নাকি যাকাত দিয়ে? হিজ কোশ্চেন ইজ হুজুর, ওয়েন এনি আহমদি স্টেট will come into being, then will the state expenditure will be run by tax or zakat? Zakat is now not sufficient enough to take care of all the state's expenditure, so zakat will be taken in addition to the state taxes. হযরত আকদাস এই প্রশ্নের উত্তরে বলছেন, আমি আবার বাংলাটা বলে দেই, বাংলাটা হলো যে হুজুর যখন কোনো আহমদি রাষ্ট্র আল্লাহ তাআলার ফজলে প্রতিষ্ঠিত হবে তখন সেই রাষ্ট্রের বিভিন্ন খাতের যে খরচ আছে সেই খরচাদি কি যাকাতের উপর নির্ভর করে চলবে নাকি ট্যাক্স বা করের উপর ভিত্তি করে চলবে? হুজুর বলছেন যে শুধু যাকাত কোনো রাষ্ট্রের খরচ পরিচালনার জন্য বা ব্যয় বহনের জন্য যথেষ্ট নয়, অতিরিক্ত খরচের জন্য যাকাতের সাথে সাথে সরকারকে ট্যাক্সও নিতে হবে। সি ইন জামাত আহমদিয়া উই আর পেইং রেগুলার ট্যাক্সেস এন্ড ইয়েট উই আর পেইং মোর দ্যান যাকাত ইন আওয়ার অর্ডিনারি চান্দাস এন্ড হ্যাভিং ডান দ্যাট উই হ্যাভ স্পেশাল অ্যাপিলস, উই অলসো পে টুয়ার্ডস দোজ ফান্ডস which are specially created for some purpose. So the Jamaat can take such a burden laughingly and happily. So when the Ahmadiyya is an Ahmadiyya state comes to be born, all these things will be happening there to make it a model state for the rest of the world. Huzur bolchen je dekho amra Jamaat-e Ahmadiyya tax deyar por আল্লাহ তাআলার ফজলে যাকাতও দেয় আর অনেক বেশি আমরা দিয়ে থাকি। হুজুর বলছেন যে যাকাতে যা দাঁড়ায় যতটা দেয় বা যতটা প্রদেয় এক বিশ্বাসীর জন্য যাকাত হিসেবে, তার তুলনায় আহমদেরা অনেক বেশি দিয়ে থাকে। আর এছাড়া বিভিন্ন ফান্ড বা বিভিন্ন
তাহরিকের কথা হুজুর ঘোষণা করেন বা খলিফাতুল মসীহ যখন ঘোষণা করেন সেই সমস্ত ফান্ডে বা সেই সমস্ত তাহরিকেও জামাত স্বতঃস্ফূর্তভাবে কোরবানি দিয়ে থাকে। হুজুর বলছেন যে তাই জামাত কোন আহমদের রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হবে তখন সেখানে এই ধরনের ত্যাগ এবং এই ধরনের ত্যাগের সকল প্রেরণা সেখানে থাকবে এবং একটা আদর্শ রাষ্ট্র আল্লাহ তাআলার ফজলে প্রতিষ্ঠিত হতে হবে আহমদীদের মাধ্যমে। ইসলামিক ধারণা মতে কোরআন শরীফের মতে আমরা দেখতে পাই যে শেরেক হচ্ছে আল্লাহর সাথে অংশীবাদিতা, কিন্তু হযরত ইসলাম বলেছেন যে বাচ্চার গায়ে হাত তোলা বা ছেলে মেয়েদের গায়ে হাত তোলাকে উনি শেরেক হিসেবে উল্লেখ করেছেন। তো এই ব্যাপারে এই শেরেক এবং ওই শেরেকের মধ্যে যে পার্থক্যটা সেটা যদি হুজুর আমাদেরকে বলেন। He says, Huzur, by shirk, normally what we understand is associating somebody or worshipping a different god than Allah. Mm-hmm. But Prophet Musa wrote, in his Malfuzat might be, that he said that beating the kids or children is a sort of shirk. So logically, how can it be shirk? You see, if people do not pray to God for during the upbringing of their children, that Allah may help them, and mainly rest on their own beating and force, this is a sort of shirk, because they depend not on their prayer before Allah but on their superior might over a small innocent child. So they cannot in fact succeed in properly raising the child in the right direction, because if not, then he would react later on. But only a prayer from Allah can take care of his right upbringing. You understand the point? You ask this question, yes. Hazrat Aqdas Ayyadahullah Ta'ala Minasil Aziz ee prashner uttore bolen je manush jodi Allah Ta'alar darbare ek bachchar lalon palon er jonno shottikar orthe doa na kore tahole shei bachchar shothik orthe lalon palon hote pare na, shombhob noy. Eti shirik kibhabe hoy huzur ta sposhto korchen. Huzur bolchen je manush ki kore doa na kore doar dike monojog na diye বাচ্চাকে পিটায় বা বাচ্চাকে জোর করে কোনো কাজ করা বা বাধ্য করে বাচ্চাকে কোনো কাজ করতে। তো দোয়াকে বাদ দিয়ে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যখন মানুষ অন্য কোনো কিছুর উপর নির্ভর করে নিজের আমিত্বের বা নিজের ক্রোধের বশবর্তী হয়ে বাচ্চাকে ঠিক করতে চায়, তো এটি এক ধরনের শিরক। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজের ক্রোধ নিজের আমিত্ব নিজের শক্তি এগুলোর উপর যদি নির্ভর করা, হুজুর বলছেন যে এই অর্থে এটি শিরক। হুজুর বলছেন যে এইভাবে আসলে বাচ্চাকে লালন পালন করা সম্ভব নয়, বাচ্চাকে এইভাবে পালা যায় না। সম্পূর্ণভাবে বাচ্চাকে যদি তরবিয়ত করতে হয় এবং সঠিক মানুষ বানাতে হয় তাহলে মানুষকে দোয়ার উপর নির্ভর করতে হয়। I hope your father doesn't commit that shirk, does he? Sometimes during the class he's very harsh to you, do this, do that. I remember that, eh? But not normally, eh? Do you also sing like your brothers, or you have left this only to your younger brothers? The twin brothers, huh? Do you also sing? No, this time. No. But previously he does. I did. Huh? Previously I did. Achcha. When I was in the college or university. Achcha. Then I did. Then people hooted you and you said no. All right. He has a question? আমার প্রশ্ন হলো, এদেশে 8-9 বছরের দুটি ছেলে একই বয়সের একটি ছেলেকে হত্যা করেছে, এ ধরনের অপরাধের শাস্তি ব্যবস্থার ব্যাপারে ইসলাম কি বলে এবং হুজুরের মতামত কি? Here Huzur, in England, two boys of 8 or 9 years age
they killed another boy of the same age. So the question is, what is the Islamic teaching about the crime of such boys or such kids? I mean, if about the punishment of such I know. Age. If you give license to the children for being younger, then you promote such crimes in the society so much. So, if not killed, at least they should be held in preventive custody for as long as they are not reformed. And stern action should be taken, otherwise the society will be filled with murders. And in some mafia cases, they specially train small children to commit murders, and they tell them the law would not do anything to you because you are underage. হুজুর বলছেন যে এই ধরনের যে অপরাধী আছে এই ধরনের অপরাধীদেরকে যদি আপনি সঠিক শাস্তি না দেন তাহলে আপনি কিন্তু অপরাধের লাইসেন্স তাদেরকে দিচ্ছেন যে তোমরা যাচ্ছে তাই করো যথেচ্ছাচারিতা প্রদর্শন করো কোনো অসুবিধা নেই কোনো আইন তোমাদেরকে কিছু বলবে না যদি এভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে সমাজে ক্রমশ অপরাধ বাড়বে আর অপরাধের প্রবণতা বাড়বে হুজুর বলছেন তাদেরকে মৃত্যুদণ্ড না দিলেও তাদেরকে অবশ্যই বন্দি করে রাখা উচিত এবং তাদেরকে নির্দিষ্ট তাদেরকে শৃঙ্খলার ভিতর রাখা উচিত না হয় সমাজ যে অশান্তি এবং বিশৃঙ্খলা আর অশান্তিতে ভরে যাবে আর হুজুর বলছেন কিছু এমন মাফিয়া আছে যারা এই ধরনের কম বয়সের অপরাধী ছেলেদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ সিদ্ধির জন্য এবং তাদেরকে বলে যে যাও এই ব্যক্তিকে হত্যা করো তোমাদেরকে আইন কিছু বলবে না হত্যা করে চলে আসো তো হুজুর বলছেন তাই এই ধরনের অপরাধেরও শাস্তি আছে আর মৃত্যুদণ্ড না হলেও নির্দিষ্ট গণ্ডিতে তাদেরকে অবশ্যই একটা শৃঙ্খলার ভিতর রাখা উচিত Now, do you sing? So he's ready. You are ready? For singing? A Bengali song or an Urdu song or what? Your wife, your voice is full of fragrance and color. So fill this room with your fragrance and color. হজরত সাইয়েদ উলদে আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত সাইয়েদ উলদে sallallahu alaihi wasallam sab nabiyon mein afzal akram sallallahu alaihi wasallam sab nabiyon mein afzal akram sallallahu alaihi wasallam naam muhammad kaam mukarram naam muhammad kaam mukarram sallallahu alaihi wasallam hadi kaamil rahbar azam hadi kaamil rahbar azam
কামিল রহবর আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপকে জলওয়ায়ে হুসন কে আগে আপকে জলওয়ায়ে হুসন কে আগে শমসে নূর ওয়ালে ভাগে আপকে জলওয়ায়ে হুসন কে আগে শরস নূর ওয়ালে ভাগে মেহর মাহনে তোর দিয়াদম মেহর মাহনে তোর দিয়াদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জালোয়ে মে আনন্দ এক জালোয়ে মে আনন্দ ভর দিয়া ভর দিয়া আলম কর দিয়ে রোশন এক জালোয়ে মে আনন্দ ফানন ভর দিয়া আলম কর দিয়ে রোশন উত্তর দক্ষিণ পূরব পশ্চিম উত্তর দক্ষিণ পূরব পশ্চিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল ওয়াখির সারে খতম আউয়াল ওয়াখির সারে খতম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল ওয়াখির সারে খতম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদ উলদে আদম হযরত সাইয়্যিদ উলদে আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবিয়ों अफजल अकरम सब नबियों में अफजल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम हजरत सैयद उदे आदम सल्लल्लाहु अलैहि वसल्लम।
Jazakumullah. Eh? Beautiful. Is it? You have a translation? Ji, I could. Right. Read the translation, please. যে নজমটি এখন পড়লেন হযরত আকদস সাইয়েদুল্লাহ তাআলা বিনাসিল আজিজের লিখিত নজম আর এর বাংলা অনুবাদ হলো আদম সন্তানের সর্দার বা নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হুজুর লিখেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের সেরা এবং নবীদের ভিতর সবচেয়ে সম্মানিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম মুহাম্মদ তার কাজ সম্মানিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামেল পথ প্রদর্শক সবচেয়ে মহান নেতা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৌন্দর্যের জ্যোতি দেখে অন্যান্য জ্যোতির অধিকারীরা লজ্জায় পালিয়ে গেছে সূর্য ও চন্দ্র তার সামনে ম্লান হয়ে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জ্যোতি পৃথিবীতে নিমেষে ছড়িয়ে পড়েছে এবং পৃথিবীকে আলোকিত করেছে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সর্বত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম তিনি শেষ তিনি শরীয়তের বাহক তিনি খাতাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Thank God you didn't read the full poem. Keep the rest of the stanzas for some future. Fine? Otherwise, you know, it would have taken all the time and some more. Thank you very much. You really fill this room with the fragrance and color of not only your voice, but of the Zikr Hazrat Muhammad Rasulullah. ঘুমন্ত অবস্থায় মানুষ যে স্বপ্ন দেখে পরকালে জীবনে এই কোনো মিল আছে কিনা হুজুর হি সেজ দিস কোশ্চেন ইজ অ্যাকচুয়ালি উই হ্যাভ রিসিভড দিস ফ্রম ঢাকা সো সামবডি আস্কস দ্যাট ওয়েন সামবডি স্লিপস এন্ড ড্রিমস ডাজ দ্যাট স্টেট হ্যাজ গট এনি রিসেম্বলেন্স উইথ দ্য লাইফ আফটার ডেথ Which dream? After sleeping, if anybody dreams, that condition has got any resemblance with the life after death? Doesn't have any resemblance with life after death. Unless he dies in sleep. এই প্রশ্নটি ঢাকা থেকে এসেছে প্রশ্নকারী বলছে যে যখন কোনো ব্যক্তি ঘুমায় এবং স্বপ্ন দেখে এই যে একটা অবস্থার সৃষ্টি হয় তখন এই অবস্থার সাথে মৃত্যুর পরের অবস্থার কোনো মিল আছে কিনা হুজুর বলছেন যে মোটেই না হ্যাঁ যদি ঘুমের অবস্থায় সে মারা যায় হয়তো কিছু মিল থাকতে পারে সম্পত্তি বন্টন সম্পর্কে কোরআনের শিক্ষা হলো ছেলে মেয়ের দ্বিগুণ পাবে কিন্তু আমাদের সমাজে কোথাও কোথাও বন্টনের ব্যাপারে ব্যতিক্রম দেখা যায় কোন কোন ক্ষেত্রে পিতা তার বড় সন্তানকে জীবিত থাকা অবস্থায় সম্পত্তির বেশিরভাগ বড় ছেলের নামে লিখে যায় দ্বিতীয় ছেলেকে এর চেয়ে কম এবং ছোট ছেলেকে এর চেয়েও কম প্রশ্ন হলো এটা কি ইসলাম বিরোধী কাজ না হুজুর দ্য কোশ্চেন ইজ অ্যাবাউট ডিস্ট্রিবিউশন অফ প্রপার্টি ওয়ান সামবডি দিস প্র্যাকটিস ইজ ভেরি কমন ইন আওয়ার কান্ট্রি আই ডোন্ট নো হোয়াট অ্যাবাউট আদার কান্ট্রিজ some fathers in their lifetime they for example the eldest the father gives the lion portion or the major portion of his property to his eldest son and the second son gets less than that and the third one gets least the question is this does it go against the Islamic teaching very much so it's exactly the opposite The eldest son, in fact, has lived much longer to benefit from his father. And as such, if anything, he should be given less. So,
there is no justice in doing this. So Islam distributes money in accordance with their life and also takes care of the fact that if a child dies, eldest child for instance, dies in the time of his father, he would not inherit him, because it is the inheritance question which occurs after the death of a person. So if the father is alive, the child will not, even if he is eldest, he will not inherit anything. So it's a long answer to this apparently short question, but I think for the time being I am looking at the watch, let this be sufficient. এই প্রশ্নটি আমাদের দেশের পটভূমিতে করা হয়েছে আর এই প্রশ্ন সম্পর্কে হযরত আকদাসের উত্তর হলো প্রশ্ন ছিল যে এইভাবে সম্পত্তি বণ্টন কি ইসলামী শিক্ষা বিরোধী নয় হুজুর বলছেন যে অবশ্যই সম্পূর্ণভাবে এটি ইসলামী শিক্ষা বিরোধী এবং যা করে এই ধরনের ব্যক্তিরা তাদেরকে তার পুরো উল্টা কাজ আসলে করা উচিত হুজুর বলছেন উল্টার অর্থ হলো বড় ছেলে যেহেতু পরিবারে বড় পিতার সম্পত্তি সে অন্যান্য ছেলেদের তুলনায় অবশ্যই সবচেয়ে বেশি উপভোগ করে থাকে সবচেয়ে বেশি সেটি থেকে সে লাভবান হয়ে থাকে তো এই দিক থেকে যদি কাউকে কম দিতে হয় তাহলে বড় ছেলেকেই কম দেওয়া উচিত আর তার সেটি থেকে বেশি লাভবান হওয়ার কারণে বয়সের কারণে হুজুর বলছেন যে এইভাবে সম্পত্তি বণ্টন করা মোটেই কোনোভাবে ন্যায়সঙ্গত কাজ নয় হুজুর বলছেন ইসলামী শিক্ষা হলো যে পিতা যতদিন জীবিত থাকে ততদিন অন্য ছেলে যদি পিতার জীবদ্দশায় অন্য কোনো ছেলে কোনোভাবে উত্তরাধিকারী হতে পারে না এটি হলো হুজুরের কথা আর সেই পিতা মারা গেলে তারপর সে উত্তরাধিকারী হয় কিন্তু জীবদ্দশায় নয় আল্লাহ তাআলা শিরককে এত ঘৃণা করেন কেন আর রাসূলগণ কেন শিরকের বিরুদ্ধে এত জোরালো বক্তৃতা দেন The question is, what is the wisdom that Allah, this question is about Shirk Huzur, why Allah is so dead against Shirk? For the sake of His own creation, if they are praying to something which is non-existent, who would suffer? They themselves. So Allah is drawing their attention to him, their creator. If you turn to me, I can fulfill all your needs. But what a waste it is that you are turning to something which doesn't exist at all. So Allah does not forgive means that they will not get anything of their desire from nothingness. So naturally, they would not be able to do justice to their existence thereby. প্রশ্ন ছিল যে আল্লাহ তাআলা শিরকের এত বিরোধী কেন এটি প্রশ্নের মূল কথা তো হুজুর বলছেন যে আল্লাহর বিরোধী হওয়া শিরকের বিরুদ্ধে এটি আল্লাহর নিজের খাতিরে নয় মানুষের খাতিরে মানুষের স্বার্থে মানুষ যদি এমন কোনো অস্তিত্বের বা এমন কোনো ব্যক্তিত্বের বা এমন কোনো বস্তুর পূজা করে যেই যার কোনো আসলে সত্যিকারের কোনো অস্তিত্বই নেই তাহলে এই ইবাদত আর এই পুরো সময় মানুষের বৃথা গেল এবং ক্ষতিগ্রস্ত কে হলো মানুষ নিজেই ক্ষতিগ্রস্ত হলো তাই মানুষকে ক্ষতির হাত থেকে এবং অনিষ্টের হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা এই শিক্ষা দিয়েছেন যে তোমরা শিরকে লিপ্ত হয়ো না আর আল্লাহ তাআলা বলেন যে আমার দিকে ঝুঁকো আমার কাছে চাও আমার কাছে হাত পাতো আমি তোমাদের চাহিদা পূরণ করব তোমাদের সমস্যা দূরীভূত করব আর হুজুর বলছেন কোরআনের একটা আয়াতের দিকে ইঙ্গিত করে বলছেন যে আল্লাহ যেখানে বলেছেন যে আল্লাহ শিরককে ক্ষমা করবেন না তার অর্থ হলো যে মানুষ এমন অলিক এবং কাল্পনিক কিছু বিষয়ের ইবাদত করে যার কাছে চেয়ে মানুষ কিছু পায় না এবং মানুষের ক্ষতি হয় এবং এই ক্ষতি পূরণ হয় না কোনোভাবে তো এটি হলো ক্ষমা না করার অর্থ তো অন্যদিকে পক্ষান্তরে আল্লাহ বলেন যে যদি আমার কাছে চাও আমার আমার কাছ থেকে তোমরা পাবে আর এই কারণে শিরকের বিরুদ্ধে আল্লাহ তাআলা জোরালো ভাবে কোরআন শিখিয়ে দিয়েছে দ্য ডিমান্ড which I received yesterday by a lady who told me that her son is insisting so much
on hearing a nagma from Shaukat, which he used to sing, Banayenge hum, jayenge hum, you know. What is that? Mohabbat ki nagmaat gayenge hum. So please tell her to do this. But now we don't have any time, unfortunately. The child will have to wait till next time. Then she will be in her full swing. Right? Your turn. Yes. Assalamu alaikum, Huzur. Wa alaikum salam. Huzur, amar prashno holo. Huzur, madhu eto upokari, kintu momachir kata eto kharap keno. Sorry, sorry. The question is, honey is so useful, useful for human being, but honeybees is a sting. It's called. Why is it so painful? Because they have to save their honey from insects and intruders. So God has provided them with a defensive weapon. So it's for your sake that they sting, but sometimes you are stung yourself. If you have cast greedy eyes on their honey and intend to take it by force, then they will sting you. Recently in Pakistan, there was a rally parade for raising money for amnesty, something. Yes. And there somebody threw something at a large honeycomb. The result was that all the honeycombs in that area were agitated and they started stinging that rally. And so many people were stung that correspondents could not keep count. So the military came into action. They forcefully destroyed all the honeycombs in that area. Poor honeybees, unfortunate for them. They did it at the time when a military regime was in power. Abir prashna koreche je huzur madhu eto sushadhu eto upokari kintu momacher je hul ta eto bishakto keno je hul photay ta eto bish dhor keno huzur bolchen je eti ashole আল্লাহ তালা মধুকে রক্ষা করার জন্য মধুকে মানুষের জন্য অন্যের হাত থেকে বা অন্য অন্য কীট পতঙ্গের আক্রমণ থেকে অন্য অন্য কীট পতঙ্গ যাকে মধু যাতে মধুকে ক্ষতির মধুর ক্ষতি করতে না পারে সেই ক্ষতি থেকে মধুকে রক্ষা করার জন্য আল্লাহ তালা মৌমাছিকে এই হুল দিয়েছেন আর হুজুর বলছেন যে এটি আসলে একটা প্রতিরক্ষামূলক অস্ত্র যা আল্লাহ তালা মৌমাছিকে দিয়েছেন হুজুর বলছেন যে অনেক সময় তুমি নিজের দোষেই এই ধরনের মৌমাছির হুল খেয়ে থাকো বা হুল ফুটিয়ে থাকে তোমাকে হুজুর বলছেন যে পাকিস্তানে সম্প্রতিকালে একটা ঘটনা ঘটেছে অ্যামনেস্টির জন্য ফান্ড বা ফান্ড উঠাতে যাচ্ছিল একটা was it a procession that's going on marathon walk okay to raise money for amnesty or something I understand now অ্যামনেস্টির জন্য একটা ফান্ড একত্রিত করার জন্য এক ধরনের ম্যারাথন ওয়াক হচ্ছিল সেখানে আর যাওয়ার সময় সেই ওয়াকের কোনো এক দুষ্ট ব্যক্তি রাস্তায় একটা বড় মৌচাক ছিল সেই মৌচাকে মেরেছে ঢিল ঢিল মারার সাথে সাথে সমস্ত মৌমাছি এসে সেই মিছিলের যত মানুষ ছিল সবাইকে আক্রমণ করেছে আর পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণের বাইরে ছিল তখন মানুষ সরকারকে মিলিটারি ডাকতে হয়েছে মিলিটারি এসে সেই এলাকায় যত মৌচাক ছিল সবগুলো ভেঙে দিয়েছে হুজুর বলছেন যে বেচারা মৌমাছিরা এমন সময় মানুষের উপর আক্রমণ করেছে যখন পাকিস্তানের সামরিক শাসন We spent 5 minutes perhaps more than your time, but still I will not go till you put your question. Right? Usko bata de haan. Tumhar prashna bola. Assalamu alaikum. Your
Ranki. Huzur, which color you like most? This color. Huzur bolechen je tomar chehrate je color ta ache ekhane gale ota. Ha, it's lovely color. Don't you like it? Yeah? Okay, then, sorry. Assalamu alaikum. Assalamu alaikum.